Dear students and viewers, welcome everybody to our channel Learn English Easily. I am Robiul Hassan with you, lecturer in English, Sultan Mahmud Degree College, Shenbag, Noakhali. Today we shall discuss about the practices of connector, tutorial class 1. Dear students and viewers, as we completed our 5 tutorials about the rules of connector, from today we shall discuss about the practices of connector. At least 2 practices within 2 classes. So let's start our class today. Dear students and viewers, প্রথমত তোমরা যে কাজটা করবে সেটা হলো যে পুরো প্যাসেজটা তোমরা বাংলা অর্থ ভালোভাবে করার চেষ্টা করবে। করার পরে দেখবে যে এগুলো নিয়ে যে ওয়ার্ডগুলো নিয়ে এতদিন পর্যন্ত আমরা ক্লাসে আলোচনা করেছি সেই ক্লাসগুলো অনেকগুলোই তোমাদের জন্য একদম ইজি হয়ে যাবে এবং তোমরা সহজেই করতে পারবে। আশা করা যায় যে আমি যদি অর্থটা বলি তোমরা নিজেরাই এটা বলতে পারবে যে এখানে কি হবে, কোন ফিল ইন দ্য গ্যাপসে কি বসাইতে হবে। সো আমরা ক্লাসটা পড়া শুরু করি। সো ট্রান্সলেশন করার ফাঁকে ফাঁকে আমরা চেষ্টা করব যে এগুলোর কোনটাতে কি ওয়ার্ড বসবে সেই ওয়ার্ডগুলো খুঁজে বের করার। মোবাইল ফোন হ্যাজ অ্যাডেড এ নিউ ডাইমেনশন। মোবাইল ফোন হ্যাজ অ্যাডেড এ নিউ ডাইমেনশন। মোবাইল ফোন যোগ করেছে, অ্যাড অর্থ যোগ করা, হ্যাজ অ্যাডেড অর্থ যোগ করেছে এ নিউ ডাইমেনশন একটা নতুন মাত্রা ইন আওয়ার কমিউনিকেশন সিস্টেম আমাদের যোগাযোগ ব্যবস্থায়। ইট হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড ক্লোজার টু আস। এটা আমাদের কাছে পুরো বিশ্বকে একদম কাছাকাছি নিয়ে এসেছে। ড্যাশ ইট হ্যাজ মেড ওয়ার্ল্ড ওয়াইড কমিউনিকেশন ইজিয়ার। এখানে ড্যাশ ইট হ্যাজ মেড ওয়ার্ল্ড ওয়াইড কমিউনিকেশন ইজিয়ার, এটা করেছে বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থাকে সহজতর। তাহলে এটা বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থাকে সহজতর করেছে। এটার জন্য আগে যেহেতু দুইটা সেন্টেন্স এখানে যুক্ত করা হয়েছে, দেওয়া হয়েছে, তাহলে এখানে কার্যত বা বস্তুত এই জাতীয় ওয়ার্ড যদি আমরা বসাই তাহলে এখানে বসাইতে হবে ইনফ্যাক্ট অথবা ইনডিড। ওকে, উই ইউজ ইট আমরা এটার ব্যবহার করি ফর আওয়ার ডে টু ডে কমিউনিকেশান আমাদের দৈনন্দিন যোগাযোগের জন্য। কোনটাকে ব্যবহার করি? মোবাইল ফোনকে। এজন্য উই ইউজ ইট বলতে মোবাইল ফোনকে বোঝানো হয়েছে। আমরা এটা ব্যবহার করি আমাদের দৈনন্দিন যোগাযোগের জন্য। ড্যাশ ইট হ্যাজ বিন এ পার্ট অ্যান্ড পার্সেল ইন আওয়ার লাইফ। এটা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। অ্যাজ উই ক্যান নট গো ফর এ সিঙ্গল ডে, যেহেতু আমরা একটা দিনও চালাইতে পারি না উইদাউট ইউজিং ইট, এটার ব্যবহার করা ছাড়া। তাহলে এখানে শূন্যস্থানে কি হবে? এখানে দিতে পারি আমরা অ্যাকচুয়ালি ইট হ্যাজ বিন। যদি আমরা আগে সেন্টেন্সে ইনডিড দিই তাহলে এখানে ইনফ্যাক্ট দিতে পারবো, ইনডিড ইনফ্যাক্ট। আর না হলে এখানে ইনফ্যাক্ট দিলে এখানে অ্যাকচুয়ালি দিতে পারবো। ওকে, তাহলে আগেরটা যেহেতু ইনফ্যাক্ট বলে ফেলছি, এটাতে হবে কি? এটা হবে অ্যাকচুয়ালি। পরের সেন্টেন্সটা একটু দেখি। উই ইউজ ইট ফর র্যাপিড কমিউনিকেশান। আমরা এটাকে ব্যবহার করি দ্রুতগতির যোগাযোগের জন্য। ড্যাশ মোবাইল ফোন ইজ নট ফ্রি ফ্রম ডিফেক্ট। মোবাইল ফোন ডিফেক্ট থেকে মানে সমস্যা থেকে মুক্ত নয়। তাহলে এতক্ষণ পর্যন্ত ভালো কথা বললাম, এবারে হঠাৎ করে যখন তার বিপরীত কথা বলছি তাহলে এখানে বাট ব্যবহার করতে হবে। কিন্তু মোবাইল ফোন সমস্যা থেকে দূরে নয়। ইট হ্যাজ সাম নেগেটিভ সাইডস অ্যাজ ওয়েল। এটার কিছু নেতিবাচক দিকও রয়েছে। কিছু নেতিবাচক যখন বলা হয়েছে তখন কি করতে হবে? এটাকে ধীরে সুস্থে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এই জাতীয় সেন্টেন্স বিশেষত দেয়ার দিয়ে বা সাম নেগেটিভ সাইড, সাম পজিটিভ সাইড এরকম সাম যুক্ত করা হলে এরপরের সেন্টেন্সটাতে কিন্তু এই ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এই জিনিসগুলো ইউজ করা লাগে। ফার্স্টলি, এক্সেসিভ ইউজ অফ মোবাইল ফোন মে ড্যামেজ আওয়ার হিয়ারিং পাওয়ার। প্রথমত, মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার আমাদের শ্রবণ শক্তিকে নষ্ট করে। ড্যাশ ইট ইজ এ মিনস অফ মানি ওয়েস্টেজ। এটা অর্থ অপচয়ের একটা উপায়। তাইলে এখানে কি দিব? সেকেন্ডলি, যেহেতু দুইটা কারণ দেখানো হয়েছে, নেগেটিভ সাইড দুইটা দেখানো হয়েছে। ড্যাশ ইট ইজ সিন দ্যাট মেনি আন্ডারওয়ার্ল্ড ক্রাইমস আর বিং ডান উইথ দি ইউজ অফ মোবাইল নেটওয়ার্ক।
মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করার মাধ্যমে অনেক গোপনীয় অপরাধ সংগঠিত হওয়া কি করা হয়েছে, সংগঠিত হওয়াটা প্রত্যক্ষ করা গেছে। তাহলে এখানে থার্ডলি ব্যবহার করা হবে, কারণ ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা কারণ ব্যাখ্যা করা হয়েছে এখানে। তাহলে আমরা দেখি পরে কি বলে, ড্যাশ দি রেডিয়েশন ফ্রম মোবাইল ফোন মে কজ ক্যান্সার টু দ্য ইউজার্স। এবারে দেখো আরও একটা কথা বলা হয়েছে, দি রেডিয়েশন ফ্রম মোবাইল ফোন মে কজ ক্যান্সার টু দ্য ইউজার্স। মোবাইল ফোনের রেডিয়েশন মানুষের বা ব্যবহারকারীর ক্যান্সারের কারণ হতে পারে। ড্যাশ উই আর অ্যাওয়্যার অফ দিস হার্মফুল ইফেক্টস। তাইলে আর কিন্তু কারণ ব্যাখ্যা করা নাই। তাইলে আমরা আগের সেন্টেন্সের সাথে এটারে মোরওভার ব্যবহার করি, আরও আছে এরকম। মোরওভার দি রেডিয়েশন ফ্রম মোবাইল ফোন মে কজ ক্যান্সার টু দ্য ইউজার্স। যদি এখানে ফোর্থলি দিয়ে দিই তাহলে ইন্টারেস্টিং বিষয় কি, পরবর্তীতে ফাইনালি বা সো এরকম কিছু দেওয়া লাগে। তাইলে আমরা এখানে ফোর্থলি দিব না, এখানে দিব মোরওভার। ওকে, কারণ এখানেই কাহিনী শেষ, এই জন্য আর কারণ নাই। বিশেষ কারণ আরও থাকতে পারে কিন্তু এই প্যাসেজের মধ্যে উল্লেখ নাই, যার জন্য এখানে কি দিতে হবে, মোরওভার দেব। কেমন? এরপরে দেখো ড্যাশ উই আর অ্যাওয়্যার অফ দিস হার্মফুল ইফেক্টস। এবারে কিন্তু আরও কারণ ব্যাখ্যা করা হয়েছে, যেহেতু সেহেতু এখানে হাউ এবার ব্যবহার করতে হবে। হাউ এবার উই আর অ্যাওয়্যার অফ দিস হার্মফুল ইফেক্টস, আমাদেরকে এই বিষয়ে সচেতন, নেতিবাচক প্রভাব সম্পর্কে সচেতন হতে হবে। ড্যাশ উই আর নট অ্যাওয়্যার অফ ইউজিং মোবাইল ফোন উই মাস্ট হ্যাভ টু বি কনসিয়াস অফ দ্য নেগেটিভ ইম্প্যাক্ট অফ মোবাইল ফোন। তাহলে এখানে দেখো বাট উই আর নট অ্যাওয়্যার অফ ইউজিং মোবাইল ফোন, আমরা মোবাইল ফোন ব্যবহার করা সম্পর্কে সচেতন নই, কিন্তু আমরা মোবাইল ফোন ব্যবহার করার সম্পর্কে সচেতন নই। সো উই মাস্ট হ্যাভ টু বি কনসিয়াস, তাই আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে অফ দ্য নেগেটিভ ইম্প্যাক্ট অফ মোবাইল ফোন, মোবাইল ফোনের নেতিবাচক প্রভাব সম্পর্কে। অ্যান্সারটা তোমরা একবার দেখো, ইন ফ্যাক্ট, অ্যাকচুয়ালি, বাট, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, মোর ওভার, হাউ এভার, বাট, সো। ওকে, কাম টু প্র্যাকটিস নাম্বার 2। ম্যান ইজ এ সোশ্যাল বিং, মানুষ সামাজিক জীব। ড্যাশ ম্যান ক্যান নট লিভ অ্যালন, ড্যাশ ম্যান ক্যান নট লিভ অ্যালন, মানুষ একাকী বাস করতে পারে না, মানুষ একাকী বাস করতে পারে না। এখানে কি দিব তাইলে, মানুষ সামাজিক জীব, তাই মানুষ একাকী বাস করতে পারে না, তাই বললে তো সো আসে। ওকে, ড্যাশ ম্যান হ্যাজ বিন লিভিং টুগেদার ফ্রম টাইম ইমমেমোরিয়াল, একদম সৃষ্টির আদিকাল থেকে মানুষ যৌথভাবে বা সংঘবদ্ধভাবে বসবাস করে আসছে। তাহলে ফর দিস রিজন বা ফর দিস অথবা ফর দিস রিজন, অথবা আমি এখানে হিন্স ব্যবহার করতে পারবো। তাই মানুষ সৃষ্টির আদিকাল থেকে কি করছে, একাকী বসবাস না করে যৌথভাবে বসবাস করে আসছে। লিভিং ইন সোসাইটি ইজ নট অ্যান ইজি টাস্ক, সমাজে বসবাস করা সহজ সাধ্য ব্যাপার নয়। উই হ্যাভ টু ফলো সার্টেন রুলস অ্যান্ড রেগুলেশনস অফ দ্য সোসাইটি, আমাদের সমাজের কিছু নির্দিষ্ট নিয়মকানুন মানতে হয়। এই যে কিছু নির্দিষ্ট নিয়মকানুন যখন বলছে, সাম ব্যবহার করা হয়েছে বা সার্টেন ব্যবহার করা হয়েছে, সেভারেল ব্যবহার করা হয়, তাইলে কিন্তু ওই যে আগেও বলছি যে এখানে ফার্স্টলি সেকেন্ডলির কথা চলে আসে। ফার্স্টলি উই শুড বি কোঅপারেটিভ, প্রথমত আমাদেরকে কি হতে হবে, কোঅপারেটিভ হতে হবে, মানে একজনের প্রতি একজনের সহানুভূতিশীল, মানে সহযোগিতামূলক এটা হতে হয়। ড্যাশ উই মাস্ট হেল্প আদার্স হোয়েন দে আর ইন নিড, ড্যাশ উই মাস্ট হেল্প আদার্স, আমাদেরকে অবশ্যই অন্যদেরকে সাহায্য করতে হয়, হোয়েন দে আর ইন নিড, যখন সমাজের অন্য মানুষরা বিপদে পড়ে, প্রয়োজনের তাগিদে অন্যদেরকে আমরা সাহায্য করব। তাইলে এখানে আমরা সেকেন্ডলি ব্যবহার করি, ঠিক আছে। ড্যাশ উই হ্যাভ টু কেয়ারফুল নট টু হার্ট আদার্স বাই আওয়ার ওয়ার্ডস অর বাই অ্যাক্টিভিটিস, আর আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে যাতে আমাদের কথা দ্বারা অথবা আমাদের কার্যক্রম দ্বারা অন্যরা আঘাতপ্রাপ্ত না হন। তাইলে এখানে থার্ডলি ব্যবহার করি, ড্যাশ উই মাস্ট কন্ট্রোল আওয়ার ইমোশনস অ্যান্ড বিহেভ রেশনালি উইথ আদার্স, এখানেও একটা কারণ ব্যবহার করেছে, উই শুড ড্যাশ উই শুড নট থিঙ্ক অ্যান্ড লিভ অনলি ফর আস। তাহলে এখানে মোরওভার ব্যবহার করি, কারণ আর এই জাতীয় কারণ আর নাই, আমরা সমাজে কেন একসাথে বসবাস করব, এটার ভিতরে ফাইনালি বা থার্ডলি ব্যবহার করার পরে এফতে ব্যবহার করব বিসাইডস অথবা মোরওভার, বিসাইডস অথবা মোরওভার। উই মাস্ট কন্ট্রোল আওয়ার ইমোশনস অ্যান্ড বিহেভ রেশনালি উইথ আদার্স। ড্যাশ উই শুড নট
তাহলে আগেরটা যদি বিসাইডস ব্যবহার করি, এখানে আরও একটা কারণ দেওয়া হয়েছে, এখানে আমরা এসে মোরওভার ব্যবহার করব। মোরওভার উই শুড নট থিঙ্ক অ্যান্ড লিভ অনলি ফর আস। আমরা শুধুমাত্র নিজেদের জন্য বাঁচি না, অথবা নিজেদের কথা চিন্তা করা আমাদের উচিত নয়। ড্যাশ উই শুড অলওয়েজ থিঙ্ক অ্যান্ড ওয়ার্ক ফর দ্য বেটারমেন্ট অফ দ্য সোসাইটি। বরং আমরা সমাজের অন্যদের কথা চিন্তা করি এবং অন্যদের সাথে লিভ অনলি ফর আস, এখানে তো ইয়ে নাই, ফর দ্য ওয়ার্ক ফর দ্য বেটারমেন্ট অফ দ্য সোসাইটি, সমাজের মঙ্গলের জন্য আমরা কাজ করি। আমরা সব সময় চিন্তা করি এবং সমাজের মঙ্গলের জন্য কাজ করি। তাইলে এখানে বরং ব্যবহার করি রেদার উই শুড অলওয়েজ থিঙ্ক অ্যান্ড ওয়ার্ক ফর দ্য বেটারমেন্ট অফ দ্য সোসাইটি। ওকে, ড্যাশ উই শুড রিমেইন প্রিপেয়ার্ড টু স্যাক্রিফাইস আওয়ার লাইভস ফর দ্য গ্রেটার ইন্টারেস্ট অফ দ্য সোসাইটি। আমাদের উচিত সবসময় প্রস্তুত থাকা, যাতে আমরা সমাজের স্বার্থে আমাদের নিজেদের জীবন ত্যাগ করতেও প্রস্তুত থাকি। তাইলে এখানে ইভেন ব্যবহার করব, ইভেন উই শুড রিমেইন, এমনকি আমাদের প্রস্তুত থাকতে হবে যাতে আমরা সমাজের বৃহত্তর স্বার্থে নিজেদের জীবনও উৎসর্গ করতে পারি। ড্যাশ স্যাক্রিফাইসিং আওয়ার লাইভস ফর দ্য সোসাইটি মেক্স আস ইমর্টাল ইম্প্যাক্ট অ্যাকচুয়ালি। সো স্যাক্রিফাইসিং, তবে ইম্প্যাক্ট ব্যবহার করাটা বেস্ট হবে। স্যাক্রিফাইসিং আওয়ার লাইভস ফর দ্য সোসাইটি, সমাজের জন্য আমাদের জীবন উৎসর্গ করলে মেক্স অ্যাজ ইমর্টাল, আমাদেরকে অমর করে তোলে। ওকে, dear students, come to next answer sheet. So for this reason, firstly, secondly, thirdly, besides, moreover, rather, even, এখানে বলছি moreover ব্যবহার করার জন্য। আগে সেন্টেন্সে এফ এ যদি মোরওভার ব্যবহার করো, তাহলে তোমরা জিতে এসে বিসাইডস ব্যবহার করবে, আর এফ এ বিসাইডস ব্যবহার করলে জিতে মোরওভারটা রেখে দিবে। ওকে, থার্ড প্র্যাকটিস। সো ট্রিজ আর এ ভাইটাল পার্ট অফ আওয়ার এনভায়রনমেন্ট। গাছ আমাদের পরিবেশের একটা গুরুত্বপূর্ণ উপাদান। ড্যাশ দে বিয়ার এ গ্রেট ইম্প্যাক্ট অন দ্য ক্লাইমেট। দে বিয়ার এ গ্রেট ইম্প্যাক্ট অন দ্য ক্লাইমেট। বস্তুতপক্ষে তারা জলবায়ুর উপরে একটা বড় ধরনের প্রভাব ফেলে। ড্যাশ উই আর নট কেয়ারফুল অ্যাবাউট দ্যাম, বাট উই আর নট কেয়ারফুল অ্যাবাউট দ্যাম। আমরা এগুলোর ব্যাপারে সচেতন নই। ড্যাশ উই ডিস্ট্রয় ট্রিজ অ্যাট র্যান্ডম। রেদার, বরং উই ডিস্ট্রয় ট্রিজ অ্যাট র্যান্ডম, আমরা অ্যাট র্যান্ডম মানে বেপরোয়াভাবে গাছকে ধ্বংস করি। ড্যাশ ওয়ান ডে দ্য কান্ট্রি উইল বিয়ার দ্য কনসিকুয়েন্স অফ দ্য গ্রিন হাউস ইফেক্ট। যে সেন্টেন্সে কনসিকুয়েন্স থাকবে, ওই সেন্টেন্সে অ্যাজ এ রিজাল্ট, অ্যাজ এ কনসিকুয়েন্স, এই ওয়ার্ডগুলো ব্যবহার করবে। অ্যাজ এ রেজাল্ট, অ্যাজ এ কনসিকুয়েন্ট। ওকে, কনসিকুয়েন্স থাকলে অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করব, আর না হলে অ্যাজ এ রেজাল্ট থাকলে অ্যাজ এ কনসিকুয়েন্স ব্যবহার করব। কেমন? তাহলে কি হবে? দেশ একদিন গ্রিন হাউস প্রভাবের বা গ্রিন হাউস প্রতিক্রিয়ার মধ্যে পড়বে। ড্যাশ আওয়ার্স ইজ অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি, আওয়ার ইকোনমি ডিপেন্ডস অন ইট। এজ আওয়ার্স ইজ অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি, যেহেতু আমাদের দেশ একটা কৃষি নির্ভর দেশ, আওয়ার ইকোনমি ডিপেন্ডস অন ইট, আমাদের দেশ অর্থনীতি কি করে? ডিপেন্ডস অন ইট, আমাদের দেশের অর্থনীতি এর উপরে নির্ভর করে। কার উপরে? গাছের উপরে। ড্যাশ আওয়ার এগ্রিকালচার ইজ ডিপেন্ডেন্ট অন রেইন। অন দি আদার হ্যান্ড, অন দি কন্ট্রারি, যে কোনো একটা ব্যবহার করো। আওয়ার এগ্রিকালচার ইজ ডিপেন্ডেন্ট অন রেইন, আমাদের দেশ কৃষি নির্ভর দেশ, আমাদের অর্থনীতি তাই এটার উপর নির্ভর করে, মানে কৃষির উপরে। তাহলে এখানে কি দিলাম? অ্যাজ এ রিজাল্ট, এরপরে দিছি অ্যাজ এ রিজাল্ট, অ্যাজ অন দি আদার হ্যান্ড আওয়ার এগ্রিকালচার ইজ ডিপেন্ডেন্ট অন রেইন। আমাদের কৃষি, আমাদের দেশ কৃষির উপর নির্ভর করে, অন্যদিকে আমাদের কৃষি বৃষ্টির উপর নির্ভর করে। ওকে, সো ট্রিজ প্লে এ ভাইটাল রোল অন আওয়ার ক্লাইমেট। এখানে সো ব্যবহার করতে পারবে, না হলে ইনফ্যাক্ট ব্যবহার করো। সো ট্রিজ প্লে এ ভাইটাল রোল অন আওয়ার ক্লাইমেট, তাই গাছ আমাদের এর উপরে, জলবায়ুর উপরে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ড্যাশ ট্রিজ কিপ দ্য সয়েল স্ট্রং। এখানে এই যে ট্রিজের আরও একটা কথা বলা হয়েছে, এই জন্য প্রথমটা বলার পরে দ্বিতীয়বার বলতে হলে বিসাইডস ব্যবহার করতে হবে। বিসাইডস ট্রিজ কিপ দ্য সয়েল স্ট্রং, গাছ মাটিকে শক্তিশালী করে।
ড্যাশ ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড, ট্রিজের আরও একটা গুণ দিছে, তাহলে আবার হয়তো এখানে বিসাইডসের জায়গায় মোরওভার ব্যবহার করতে পারবো, কিন্তু আবার যখন দে তখন আমরা আবার লিখতে পারি অ্যাগেইন ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড, আর না হলে মোরওভার ব্যবহার করব। এখানে মোরওভার, এখানে বিসাইডস, তাহলে এখানে মোরওভার হতে হবে, বিসাইডস ব্যবহার করলে এখানে অ্যাগেইন ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড, গাছ আমাদেরকে বন্যা থেকে রক্ষা করে। ড্যাশ মেনি আদার ন্যাচারাল ক্যালামিটিস অ্যান্ড মেনি আদার ক্যালামিটিস, অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকেও গাছ আমাদেরকে কি করে, রক্ষা করে। অ্যান্সারটা মিলাই দেখো, ইন ফ্যাক্ট, বাট, রেদার, অ্যাজ এ রিজাল্ট, অ্যাজ, অন দ্য আদার হ্যান্ড, ইন ফ্যাক্ট, বিসাইডস, অ্যাগেইন, অ্যান্ড। So dear students, thank you everybody. Please subscribe our channel and stay with us.